মাই কিচেন মাই টেস্টে সকলকে স্বাগত জানাই। এখন শীতকাল, আর শীতকালে নতুন আলু খেতে ভীষণই ভালো লাগে। তাই আজকে করব একটা আলুর রেসিপি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দাও সবার আগে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। এই আলুর রেসিপি করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দিলাম 5 ফোড়ন। দিয়েই টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে টমেটোটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু চিনি দিয়ে দিলাম, তাহলে কালারটা ভালো হবে। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে চিনিটা পুড়ে না যায়। এখন মশলা দিয়ে দিলাম, জিরে আদা শুকনো লঙ্কা বাটা 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে মশলা আর টমেটো ভালো করে একসাথে কষিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। ভালো করে মশলা আর টমেটো কষানো হয়ে গেছে। এবারে নতুন আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে হাতের সাহায্যে ভেঙে ভেঙে দেব। আলুগুলোকে এইভাবে ভেঙে ভেঙে দিলে এক একটার এক এক রকম শেপ হয়, একটু ভাঙা ভাঙা হয়, খেতে খুব সুন্দর লাগে। তাই আমি এই রেসিপিটা এইরকমভাবে আজকে করব। আলুগুলোকে ভেঙে দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আলুগুলোকেও অল্প করে কষিয়ে নিতে হবে। এবারে লবণ হলুদ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর হলুদ দেব। হলুদ দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে এবারে ভালো করে আরও একবার কষিয়ে নিতে হবে। আলুটা আরও একবার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি আলুতে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে অল্প করে জল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। সব কিছু মশলার সাথে ভালোভাবে মাখা মাখা হবে, আর আলুটার মধ্যে ভালো করে রসটা ঢুকে যাবে ঢাকা দিয়ে রাখলে। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। এবারে আবার ভালো করে সবজিটা কষিয়ে নেব। খুব সাধারণ একটি রেসিপি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর আমাকে কমেন্ট করে জানাবে। রেডি হয়ে গেছে আমার আলু সুখা বা শুকনো আলুর দম।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।